সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। রেল ম্যানিয়া বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আব্দুল্লাহ ওমর। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব লোকোমোটিভ 6530-এর সাথে। লোকোমোটিভ 6530 হলো WDM-3D মডেলের একটি লোকোমোটিভ। বাংলাদেশের সব থেকে শক্তিশালী 10টি লোকোমোটিভের একটি লোকোমোটিভ হলো এই 6530। 2020 সালে ভারতীয় সরকার বাংলাদেশ সরকারকে মোট 10টি WDM-3D মডেলের লোকোমোটিভ ঈদ উপহার হিসেবে দিয়েছিল। 6527 থেকে 6536 মোট 10টি লোকোমোটিভ WDM-3D মডেলের, যা বাংলাদেশে বর্তমানে উপস্থিত, এবং এই লোকোমোটিভগুলোই বাংলাদেশের সব থেকে শক্তিশালী লোকোমোটিভ। ভারতের ডিজেল লোকোমোটিভ ওয়ার্কস কারখানাতে অনেক ধরনের লোকোমোটিভ তৈরি হয়, যার মধ্যে WDM-3D হলো একটি মডেল। এই WDM-3D লোকোমোটিভগুলো হলো ব্রডগেজ লোকোমোটিভ। সর্বোচ্চ গতিবেগ 160 কিলোমিটার প্রতি ঘন্টা, 6000 লিটার পর্যন্ত ডিজেল এরা ধারণ করে রাখতে পারে। এই লোকোমোটিভগুলো 3300 হর্স পাওয়ার সমৃদ্ধ এবং পরিচালনার জন্য 6টি ট্র্যাকশন মোটর কাজ করে।